মা, টিফিনে কি খাবে? যা ইচ্ছা বানাও। মায়েরা কোনোদিনই তাদের ইচ্ছেটা মুখ ফুটে বলে না, সেটা যে ক্ষেত্রেই হোক না কেন। যেমন দেখো না, মায়ের বেশ কদিন ধরে আলু পরোটা খেতে ইচ্ছা করছিল, কিন্তু বাড়িতে যেহেতু কেউ খাচ্ছে না, তাই মাও আর বলেনি যে খাবে। আমার রবিবারে ছুটি ছিল, তাই ভাবলাম মাকে আজকে মায়ের এই প্রিয় ব্রেকফাস্টটাই করে খাওয়াবো। তো সবার প্রথমে আলুটা সিদ্ধ করে নিলাম, আর তারপরে একটু কারি পাতা ফোড়ন দিয়ে, একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে আলুটা দিয়ে, এর মধ্যে লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর একটু চাট মশলা, ভাজা মশলা এইসব দিয়ে পুরটাকে রেডি করে নিলাম। আর ডোটা রেডি করেছিলাম হচ্ছে আটা দিয়ে। আমরা আজকাল বাড়িতে ময়দা খাওয়াটা একেবারেই বন্ধ করে দিয়েছি। ভালো করে ময়ন দিলে আর একটু জোয়ান দিলে কিন্তু পরোটাটা বেশ ক্রিস্পি হয়। তারপরে পরোটাগুলো ভেজে নিলাম। মায়ের এই সারপ্রাইজটা পাওয়ার পরে কিন্তু মুখের খুশিটা ছিল সত্যি দেখার মতন। তোমরাও চেষ্টা করো তোমাদের মায়েদের প্রিয় জিনিসটা করে এভাবেই খুশি করবার।